বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন যে কোনো প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক সৌন্দর্য আপনার পুরো দিন আনন্দময় করে দিতে পারে? ধরুন, কোনো একদিন আপনার প্রচণ্ড মন খারাপ। সে সময় আপনি যদি কোনো সুন্দর পাখি দেখতে পান তাহলে আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, তাই না? এখন যদি বলা হয় পৃথিবীর সবথেকে সুন্দর পাখি কোনটি, তাহলে এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। কারণ এই পৃথিবীতে সৃষ্টিকর্তার সৃষ্ট সকল পাখিই সুন্দর। কিন্তু তারপরেও কিছু পাখি অসম্ভব সুন্দর হওয়ার পাশাপাশি অদ্ভুত বৈশিষ্ট্যেরও হয়ে থাকে। আর এই সুন্দরতাই তাদের অন্য পাখিদের থেকে আলাদা করে। আজকে আমরা সেরকম কিছু বাছাই করা অসম্ভব সুন্দর পাখি সম্পর্কে জানব, যাদের সৌন্দর্য দেখে আপনি সৃষ্টিকর্তার প্রশংসা করতে বাধ্য হবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। উইলসন্স বার্ড অফ প্যারাডাইস। এই পাখিটি দুনিয়ার সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটি। হয়তো এই পাখিটি আপনারা এর আগে কখনো দেখেননি। ইন্দোনেশিয়ার ঘন জঙ্গলে এদের বসবাস। যদি কখনো এই পাখিকে সামনাসামনি দেখতে পান, তাদের এই পাখির মনোমুগ্ধকর সৌন্দর্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে এদের বৈজ্ঞানিক নাম ডেফিলোটস রিপাবলিকা, যেটা রিপাবলিক শব্দ থেকে নেওয়া হয়েছে। জেনে থাকা ভালো, এই পাখি অন্যান্য পাখিদের থেকে অনেকটা ছোট হয়। এরা লম্বায় মাত্র 16 সেন্টিমিটার হয় এবং ওজনে 53 থেকে 60 গ্রাম হয়ে থাকে। পাখিটির পুরো শরীর জুড়ে বেশ কিছু রঙের খেলা রয়েছে এবং তাদের লেজ দুই পাশে দুটি গোল আকৃতি হওয়ার কারণে পাখিটির সৌন্দর্য আরও মনোমুগ্ধকরভাবে ফুটে ওঠে। তবে দুঃখের বিষয়, এত সুন্দর প্রজাতির এই পাখিটি প্রায় বিলুপ্তির পথে, যার কারণে প্রকৃতির সৃষ্টি এত সুন্দর এই পাখিকে টিকে রাখার জন্য প্রাণীবিদরা বিভিন্নভাবে চেষ্টা করেই যাচ্ছে। রেইনবো লরিকিট। এই পাখিকে পৃথিবীর সুন্দর পাখিদের মধ্যে একটি মনে করা হয়। এরা তোতা পাখির একটি প্রজাতি, যেটা অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বে সমুদ্রের পাশে জঙ্গলে এদের বসবাস। এই পাখিটি একটি মধ্যম আকৃতির তোতা পাখি। এদের মাথা নীল রঙের এবং ডানা সবুজ রং হওয়ার পাশাপাশি পাখিটির পুরো শরীরে আরও বেশ কিছু রঙের সৌন্দর্য লক্ষ্য করা যায়। পাখিটির শরীরে এতগুলো রং থাকার কারণে এদের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। এদের ডানা খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। খাদ্য হিসেবে তারা বিভিন্ন ফল এবং ফুলের পরাগ খেয়ে থাকে। পাখিটির ওজন সাধারণত 75 থেকে 157 গ্রাম হয়, আর লম্বায় তারা 25 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। টুরাকো। এই রঙিন পাখিটি আফ্রিকাতে পাওয়া যায়। পাখিটি বিভিন্ন রকমের ফল খেতে পছন্দ করে। এই মনোমুগ্ধকর পাখিটির প্রায় 18টি প্রজাতি রয়েছে। টুরাকো নামের এই পাখিটি মানুষের প্রিয় পালিত পাখির মধ্যে একটি। জানলে অবাক হবেন, পাখিটি পালিত অবস্থায় 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পাখিটি এতটা পোষ মানে যে তাকে খাঁচা থেকে বের করে হাতে পর্যন্ত খাওয়ানো যায়। লম্বায় পাখিটি 40 থেকে 75 সেন্টিমিটার পর্যন্ত হয়। এদের জন্ম সাধারণত ডিমের মাধ্যমে হয়। একসাথে এরা 2 থেকে 3টি ডিম দেয় এবং সেই ডিমগুলোকে 20 থেকে 24 দিন পর্যন্ত দেখাশোনা করতে হয়। তারপর সেই ডিম থেকে বাচ্চা ফোটে। ডিম থেকে বাচ্চা ফুটে তারা যখন নিজের পায়ে দাঁড়াতে শেখে, তখনই মা পাখিটি তাদের মুখে খাবার তুলে খাইয়ে দেয়। বিজ্ঞানীদের বিভিন্ন রিসার্চের মাধ্যমে জানা যায়, টুরাকো পাখিটি খুব সামাজিক এবং বুদ্ধিমান একটি পাখি। এই পাখিদের সাধারণভাবে 2 অথবা 3 জনের একটি দল হয়, যারা একসাথে খাবার খায় এবং একসাথেই অবস্থান করে। জানলে অবাক হবেন, পাখিটা এতটা বুদ্ধিমান যে তারা একে অপরের সাথে কথাও বলতে পারে। এই পাখিকেও প্রাণীবিদরা বিভিন্নভাবে সংরক্ষণ করছে, কারণ এই সুন্দর পাখিটি এখন প্রায় বিলুপ্তির পথে, যার মূল কারণ এদের ঠোঁটের প্রচুর চাহিদা রয়েছে, যার কারণে চোরা প্রাণী হত্যাকারীরা তাদের ঠোঁট অবৈধভাবে বিক্রি করে। উডডাক। উডডাক নামের এই পাখিটিকে দেখুন, যেটা দেখতে কতই না সুন্দর। উডডাক হচ্ছে দুনিয়ার সবচেয়ে রঙিন জল পাখি। ছেলে হাঁস পাখি মেয়ে হাঁস পাখির থেকে দ্বিগুণ সুন্দর এবং রঙিন হয়। ছেলে হাঁস পাখির মাথা হালকা বেগুনি রঙের হয়ে থাকে। তাদের পেট সাদা এবং বুক গাঢ় লাল রঙের হয়। এছাড়াও পুরো শরীর জুড়ে এদের বেশ কিছু রং লক্ষ্য করা যায়। মূলত এত রং থাকার কারণেই এই হাঁস পাখিকে পৃথিবীর সবচেয়ে রঙিন জল পাখি বলা হয়। ছেলে হাঁস পাখি প্রজননের সময় মেয়ে হাঁস পাখিকে আকর্ষণ করার জন্য তার রঙিন ডানা ব্যবহার করে। এরা সাধারণত জংলি পুকুর এবং বিভিন্ন নদে অবস্থান করে, আর এদের ওজন 430 গ্রাম থেকে 690 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। হাঁস পাখিটি লম্বায় 47 থেকে 54 সেন্টিমিটার পর্যন্ত হয়। এদের সাধারণত উত্তর আমেরিকা এবং মেক্সিকোতে পাওয়া যায়। তাদের এই মনোমুগ্ধকর সৌন্দর্যের কারণে এদেরকে হাঁস পাখি বলা হয়ে থাকে। এদের শরীরে এই রং বেরঙের টান টান দাগ তাদের অন্য পাখিদের থেকে আলাদা করে। এই পাখিদের আওয়াজ জঙ্গলের ঝিল, পুকুর, নদ এবং নদীর আশেপাশে শোনা যায়। বোহেমিয়ান ওয়াগজিং। এই পাখিকে দুনিয়ার সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে গণ্য করা হয়। এটি একটি মধ্যম আকৃতির পাখি। এই পাখিকে সং বার্ড নামেও জানা যায়, কারণ এই পাখিটির ডাক খুবই মধুর হয়ে থাকে। যদিও এই পাখিটি বেশি রং বেরঙের হয় না, কিন্তু এই একটি রঙের সৌন্দর্যের কারণেই এই পাখিকে খুবই আকর্ষণীয় দেখায়, যার কারণেই এই পাখিটি দুনিয়ার সবচেয়ে সুন্দর পাখিদের লিস্টে রয়েছে। এই পাখিটি উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ার উত্তর জঙ্গলে অবস্থান করে।
এদের পছন্দের খাবার বিভিন্ন কীটপতঙ্গ এবং ফ্রুটস। পাখিটা আকারে বেশি বড় না হওয়ার কারণে এদের ওজন মাত্র 55 গ্রাম হয়ে থাকে, আর লম্বায় 16 থেকে 23 সেন্টিমিটার পর্যন্ত হয়। ব্লু জে। বন্ধুরা, ব্লু জে নামের এই পাখিকে দুনিয়ার সবচেয়ে সুন্দর মনোমুগ্ধকর পাখির মধ্যে ধরা হয়। পাখিটির রং গ্রে এবং ব্লু হওয়ার কারণে একে ব্লু জে বলা হয়। এদের পূর্ব মধ্য আমেরিকার জঙ্গলে দেখতে পাওয়া যায়। পাখিটির অদ্ভুত নীল, সাদা এবং কালো রঙের ডানা হয়। কিন্তু এই পাখিটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর আওয়াজ খুবই মধুর। পাখিটি খুবই তেজ আওয়াজে মধুর সুরে ডাকতে পারে। এই পাখিটি অন্য প্রজাতির পাখির নকলও করতে পারে। জানা যায় পাখিটি অনেক বুদ্ধিমানও বটে। পাখিটি এতটা বুদ্ধিমান হয় যে অন্য পাখিদের বাসা এবং ডিম পর্যন্ত চুরি করতে পারে। ব্লু জে অন্য পাখিদের ধোঁকা দেওয়ার জন্য বাজ পাখির ডাকও নকল করতে পারে। আবার শোনা যায় এই পাখিটির মাঝে এতটা বুদ্ধিমত্তা রয়েছে যে তারা মানুষের কথাও নকল করতে পারে। এদের ওজন প্রায় 100 গ্রাম হয় এবং লম্বায় 22 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর ওড়ার সময় ডানা মেললে লম্বায় এরা 35 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। এখান থেকে কোন পাখিটি আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পাশাপাশি ভিডিওটি লাইক এবং শেয়ারও করে দিন। আর নতুন ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নতুন কোনো ভিডিও মিস হবে না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।